এটা? পাখি দেখিস নি? আমি প্রথমে বুঝতে পারিনি। তাহলে কালো কি? ওকে তো উদ্ধার, ওকে বাইরে, ওকে তো জলে ধুয়ে দিতে হবে। দাঁড়া দাঁড়া, এই ছায়া ছায়া করলে ভালো হবে। দাঁড়া আমি জলটা একটু ভরে নিই। আস্তে আস্তে করো, তুমি দাঁড়াও। এইখানে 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 এখানে এখানে এই যে এই যে এই দুটো টবের মাঝখানে। হাতে কামড়াচ্ছে? এটা কি কাক নাকি গো? আমি করে দাও, তোমাকে আনছি না মা। ওকে একটু জলের মধ্যে ছেড়ে দেবে।